হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল, ওয়েলকাম টু দ্য চার্মিং বার্ড। আজ আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম পাউরুটির রেসিপি। তোমরা কিভাবে বাড়িতে খুব সহজে ডিম পাউরুটি তৈরি করবে সেটাই তোমাদের আজ দেখাবো। তো চলো দেখে নাও রেসিপিটা। প্রথমেই আমাদের লাগবে পেঁয়াজ কুচি, আর আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আদাটাকে কুড়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আদা বাটারও ইউজ করতে পারো। আদাটা দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নুন দিয়ে দেবে, আর এরপর চামচের সাহায্যে এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তোমরা হাতের সাহায্যেও এটা ভালো করে মিক্সড করে নিতে পারো। মানে পেঁয়াজটাকে একদম নরম করে দিতে হবে, গোটা গোটা থাকলে হবে না। আর প্রথমেই সবাইকে বলে রাখি, এই সমস্ত রান্নাগুলো আমার মা করে, আমি কিছুই করি না, আমি জাস্ট ভিডিও করি। তো যাই হোক, এর মধ্যে ডিম দিয়ে দিতে হবে। তোমরা দেখবে তোমাদের কতগুলো ডিম লাগবে। আমি এখানে 5টা মতো ডিম ইউজ করেছি, কারণ আমি বাড়ির সবার জন্য করেছিলাম। এটা অনেক পাউরুটি লেগেছে আমার, তো ওই জন্য আমি এখানে 5টা মতো ডিম ইউজ করেছি। আর এরপর এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর হ্যাঁ, আমি পরে একটুখানি নুন দিয়েছিলাম, কারণ ডিমটা অ্যাড করার জন্য নুনটা আর একটু লাগতো তাই। এরপর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী লঙ্কা কুচি দেবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো তোমাদের বাড়িতে এটা যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারো। আর এরপর দিয়ে দেবো গাজর গ্রেট করে। আর যদি তোমাদের বাড়িতে টমেটো থাকে তাহলে টমেটোটাকে খুব ছোট ছোট করে কেটে এর মধ্যে ইউজ করতে পারো। এরপর সব কিছুকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর অন্যদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটি। তো এরকম স্লাইস করা পাউরুটি ইউজ করতে পারো, বা অন্য স্টাইলের পাউরুটিও তোমরা ইউজ করতে পারো, সেটা তোমাদের চয়েস অনুযায়ী। এরপর আমরা যে ব্যাটারটা বানিয়েছিলাম ওখানে পাউরুটিটাকে ভালোভাবে ডুবিয়ে সেটাকে ওই গরম তেলটার মধ্যে দিয়ে দিতে হবে। ওপরে বেশি পেঁয়াজ দেখা যাচ্ছিল না বলে আমার মা আবার হাতে করে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই পাউরুটিটাকে ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে, একদম লাল লাল করে, নাহলে ভেতরে কাঁচা থাকতে পারে। তো একটু সময় দিয়ে পাউরুটিটাকে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলেই রেডি ডিম পাউরুটি। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর বিট নুন দিয়ে আমি এটাকে সার্ভ করেছিলাম। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল দ্য চার্মিং বার্ড।